দেখি দাদা এখন যায় আমরাও বেরিয়েছি কয়েকটা জায়গায় ওখানে কি স্যার একটা পাম্প বসিয়ে দেবো? পাম্প বসিয়ে কি হবে? আপনি সমুদ্রে মধ্যে কি করবেন? না কাটলো হয় না, ওখানে ওরা ফালতু নাটক করছে, বসিয়ে দেওয়া হবে, আবার জলও বেরিয়ে যাবে। জলটা দিয়ে তো আকাশ তো ডুবে যাবে। হ্যাঁ আগো ফুল যতক্ষণ না জল বেরোচ্ছে কলিং হোটেলের পাশ দিয়ে বেরোচ্ছে তিনটা বেরোলে ধরে নাও পিঁয়াজি মোড়ে এই সাইড দিয়ে আপ টু 18, 17, 19, 15, 16 একটা পাস এমনি ধরো 17-18 না ওই যে সামনে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে না সব আপনাদের ওই যে ওই কোন প্রথম দা এর আগের বার যদি আমরা 1.5 দিন ধরে ফোটাটা ছিল 1.5 দিন ধরে জল নামিয়ে তাও নামে তারপরে আমাদের বক্তব্যটা কি টোটাল 4-5টা 6টা ওয়ার্ড ইনক্লুডিং মার্কেট নেতাজি মার্কেট সমস্ত জল এটা আর এটার কারণটা হচ্ছে যে আরো গোটা হয়ে আস্তে আস্তে পুরো পাড়া ভেসে গেছে পুরা ভাসে পাড়াতে সবার ঘরে ঘরে জল প্রত্যেকে মেলা ভাবতে হবে দাঁড়ান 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 একটু দেখছেন না আজকে রাস্তা কেটে রাস্তা টনের মাছ 20-25 টনের মাছ এটা মানুষকে মেন রাখতে হবে সেই ক্ষমতা জলের টাকা দিয়ে এবং করতে হবে এটাই তোমাকে টার্গেট করতে হবে তাহলে কি হবে একটা তোমার প্রথম মোটামুটি এটা তো আপনার আমাদের মেন ছিল কিনা একটা যেটা বলছিলাম আর কি গোয়ারা মোড় থেকে অনেক ওটা আমাদের যত জল যাচ্ছে
সব জল বেরিয়ে যাবে 1 ঘন্টা ওই যে মার্কেট সেই নাই জবাব দাও, তুমি তো বলে করো, কিন্তু ওখানে 1-2 ঘন্টা যদি পাম্পটা পাম্পটা চালাবো, চালাবো, পাম্পটা নিয়ে তোমার জলটা বেরিয়ে যাবে, তুমি ওখানে কাটাকাটি করো। হ্যাঁ, ওখানে একটা ইমিডিয়েট একটা পাম্প আর ওখানে ওই মার্কেটে গিয়ে বিলে চলে যাবে। এটা ভাতিয়ার বিল যেটা বলছে, হ্যাঁ হ্যাঁ যায় না বদ যেটা দিয়ে গোটা শহরের এই যে এই জল এবং গোটা শহরের জল শহরের বাংলাদেশে আছে এবং ওইটা 3-4 দিকের জায়গাটা আরো ছোট হয়ে গেছে এখন। হ্যাঁ, ওইটাকে আমরা তখনই বলেছি আপনি যেটা আছেন সেটা আপনি তো কাজ শুরু করেই দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ একদম ওটা কি আপনি এই কমপ্লেনগুলো যাচ্ছে এটা কেটে কেটে বড় সব দু তিনটে জায়গায় আমি গেলাম ঘোরা মালদা মানিকচন্দ রোড। তো ওখানে ওই পিডব্লিউডি ওই হুম পাইপের ভিতরে আছে হ্যাঁ সেটাকে তো ব্রডেন করবে হ্যাঁ একটু ব্রডেন করে ওটাকে আরও বাড়ানো ফ্লো ছিল না আগে, ফ্লোটা আমরা ওটা কেটে জেসিবি দিয়ে সব কিছু পরিষ্কার করে দিয়েছি এবং ওখানে ফ্লো আছে, এবার জল বেরিয়ে গেছে, নাহলে মালদা মেডিকেল কলেজে জল ছিল সকালবেলা। ডিএম সাহেবের সঙ্গে দেখা হলো। এইখানে স্যার একটু বলবো স্যার একটু রবীন্দ্র এটা দিয়ে আসে ওই যে জলগুলো